বাংলাদেশের ভেতরে এক ভিন্ন জেলা চাঁদপুর। নদী, খাল, মাঠ আর মানুষ, ইতিহাস আর জীবনের শিক্ষা। চাঁদপুরের চার নদীর মিলন এই যেন এক প্রকৃতির ভালোবাসা, অন্যান্য ইতিহাস বহন করে। নদীর ঢেউ বয়ে আনে মানুষের মনের আশা, কখনো কখনো কষ্ট দেয়। তুমি কি ভেবেছ জীবনও নদীর মতো বহমান? ভাঙন আসে, তবুও নতুন স্রোত পথ খুলে যায়। সবুজ মাঠে দোল খায় শস্য, কৃষি কৃষকের ঘামের গন্ধ। খালের পুকুরে আনন্দে খেলে শিশুরা, তাদের হাসি মনে বাজে প্রেরণার সুর। তুমি কি প্রকৃতি থেকে কিছু কিছু শিক্ষা নিতে পারো, নাকি ভেবে থাকো কষ্ট মানেই জীবন তোমার থেমে গেছে? চাঁদপুরের নদী শুধু পানি নয়, ইতিহাসের এক প্রতিচ্ছবি। মেঘনা, পদ্মা, ডাকাতিয়া, ধলেশ্বরী মিলেছে এই শহরে। প্রতিটি ঢেউ যেন বলে হার মানা চলবে না। তুমি কি নদীর মতো শক্তি নিজের মাঝে রাখো? ভোরের সূর্যের আলো পড়ে নদীর শান্ত জলে। জেলেরাও মানুষ, জাল ফেলেছে মাছ ধরে। স্বপ্ন তাদের জীবন নিয়ে, নদীর মাছ ধরতেই হবে। তাদের কষ্টগুলো অনেক, তবুও তারা কিভাবে হাসে প্রতিদিন? প্রশ্ন তোমাদের কাছে। তুমি কি কষ্টে থাকলেও হাসতে পারো, নাকি ভেঙে পড়ো, হতাশা শেষ হয়ে পড়ো? নদীর ভাঙন মানুষকে কাঁদায়, আবার শেখায়ও অনেক কিছু। প্রতিটি ভাঙনে নতুন করে গড়ার সুযোগ তৈরি হয়। তাহলে ভাঙন কি শেষ, নাকি নতুন শুরু? তুমি কি সাহস রাখো আবার দাঁড়াবার জন্য? চাঁদপুরের খালগুলো অনেক ছোট, কিন্তু শক্তিতে ভরপুর। খালের পানি জমিকে উর্বর করে, মানুষকে বাঁচায় তো প্রতিদিন। তুমি কি খেয়াল করো, ছোট জিনিসও সময়ে অনেক বড় হয়। এক ফোঁটা এক ফোঁটা পানি মিলেই তো সাগরের ঢেউ হয়। শিশুরা খালে সাঁতার কাটে, হাসি আর আনন্দ ভাসে চারদিকে। তাদের সরলতা শেখায়, আনন্দ ছোট জিনিসেই হয়ে থাকে যদি তুমি অল্পতে শুকরিয়া আদায় করো। তুমি কি জীবনের ছোট সুখগুলো অনুভব করো, নাকি শুধু বড় স্বপ্নে হারিয়ে ছোট স্বপ্নগুলোকে হারাও? চাঁদপুরের খাল ও নদী আমাকে শেখায়, ধারাবাহিকতায় জয় আসে নিশ্চিত। তুমি কি এই ধারাবাহিকতা ভাবে চেষ্টা করে যাচ্ছ নিজের স্বপ্নের জন্য? সবুজ মাঠে দাঁড়ালে মনে হয় কৃষকের আশা দুলছে চারপাশে। ধানের শীষ বাতাসে নাচে, কৃষকের ঘাম সঙ্গে এজন্য এক প্রতিচ্ছবি। প্রতিটি শীর্ষের বীজ বলে ধৈর্য ছাড়া ভালো ফসল ফলানো যায় না। তুমি কি সেই ধৈর্য ধরো, নাকি খুব দ্রুত হাল ছেড়ে দাও? কৃষকের জীবনে কষ্ট ভরা, তবুও তাদের স্বপ্ন টিকে থাকে। তাহলে তোমার স্বপ্ন কি এতই ছোট যেটা ভেঙে যাবে খুব অল্পতেই? মাঠ শুধু জমি নয়, ইতিহাসের পাতা খুলে দেয়। এখানেই লড়েছে মানুষ, নীল চাষের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের রক্ত মিশেছে চাঁদপুরের এই মাটিতে। তবে আমরা অনেক কিছুই মিস করি, যেটা হচ্ছে গিয়ে সবুজতা বা সবুজ গাছপালা। এটা শুধু গ্রামেই পসিবল, গ্রামে দেখা পসিবল, এছাড়া আর অন্য কোথাও নয়। শহরের ইট বালু আর পাথরের দেওয়ালে আমরা হারিয়ে গেছি অনেক দূরে কোথাও। হারিয়ে যাচ্ছি শহরের এক অভ্যন্তরে, যেগুলো গ্রামে যারা থাকে তারা ছাড়া আর কেউই বুঝতে পারে না। গ্রামীণ প্রকৃতি আসলেই আমাকে মুগ্ধ করে। এই ফসল যেন কৃষকের ঘামের এক প্রতিচ্ছবি। ছোট ছোট বেগুন আসলে অনেক ভালো লাগে। দেখেন কত ছোট ছোট বেগুন এই গাছে চলতেছে, পেঁপে, আরো অনেক কিছু। তবে প্রকৃতিকে ভালোবাসতে হবে। যারা প্রকৃতিকে ভালো না বাসে তারা কিন্তু কখনোই নিজেকে ভালোবাসতে পারে না, এটাই কিন্তু সত্য। নিজেকে আগে ভালোবাসতে শেখো, তারপরে না হয় অন্যকে ভালোবাসার কথা বলল। এই সবুজ ঘাস, সবুজ ফসল, সোনালী ফসল, এগুলো আমাকে মুগ্ধ করেছে। আরেকটু মুগ্ধ করেছে এই যে মসজিদ, নদীর এক ধারে এত বহুতল ভবন। আমি ভেবেছিলাম কি যেন কি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটি মাদ্রাসা এবং মসজিদ। অনেক ভালো লেগেছে। আমি যখন অটো দিয়ে যাচ্ছিলাম চা খেতে, চা খাওয়ার জন্য আমি প্রায় 15 মিনিট অটো দিয়ে ভ্রমণ করতে হয় আমাকে। তারপরও আমি হাল ছাড়িনি। এই যে এই গ্রামের এই ছোট আঁকাবাঁকা রাস্তা আমাকে মনে করিয়ে দিয়ে ছোটবেলার এক অন্যতম স্মৃতিগুলো। সোনালী ফসলগুলো মনে অনেক ভালো লাগে। আমি এই নদীর তীরে দাঁড়িয়ে ভাবি,
আমার জীবনে অনেক ভাঙন এসেছে, কিন্তু প্রকৃতি আমাকে শিখিয়েছে হারালেও আবার শুরু করা যায়। তাহলে তোমার জীবন কেন থেমে থাকবে? তুমিই বলো। জীবন নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। খাল শুকিয়ে যায়, আবার বয়ে চলে নতুন গন্তব্যের দিকে। মাঠ খালি হয়, আবার ফসল ভরে নতুন সবুজে। তাহলে তুমি কেন একবার হারিয়ে তোমার সবকিছু থেমে যাবে? তুমি কি ভয়কে জিততে দিবে, নাকি লড়াই চালিয়ে যাবে নিজের